बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम प्रिय शिक्षार्थी बंधुरा अस्सलामु आलैकुम वरहमतुल्ला। शिक्षार्थी बंधुरा आज के भिन्न को एक विषय नहीं तुम्हारे साथ कथा बोलते चाची से यूनिक आईडी सबाई फोन कर जिज्ञेस करे प्राय छात्र सर यूनिक आईडी कि यूनिक आईडी क्यों लेखे एवं यार प्रयोजनता कि तो तुम्हारे एक वीडियोर माध्यम जाना चाहिए जो यूनिक आईडी आसले कि तुम्हरा एटे यूनिक आईडिर गुरुत्व अनेक तुम्हरा तो अनेक जानो जे एनआईडी नैशनल आईडी कार्ड जादेर बयस 18 बचर है एनआईडी कार्ड थाके ठीक ओरकम सरकार चिंता करछे जे 18 बचर पर एनआईडी कार्ड पाए एरपर जो विशाल एक जनगोष्ठी अर्थात छात्ररा आईडी कार्डेर बाहिरे थाके एदेरके किभाबे आईडी कार्ड इस्यू करा जाए तक क्यों आवत आना जाए से लक्ष्य यूनिक आईडी प्रस्तावना यूनिक आईडिर मूल विषय वस्तु हलो बांग्लादेश सरकार शिक्षा मंत्रणालय जातीय सनदर मत प्रत्येक शिक्षार्थी के एक डिजिटल कार्ड बा प्लास्टिक कार्ड बा स्मार्ट कार्डर मत तुम्हारा तो ना जान सिद्धांत नहीं पाँच बसर बयसी प्राथमिक शिक्षार्थी थे शुरू कर 17 बसर बयसी द्वादश श्रेणी शिक्षार्थी यूनिक आईडी पा आईडी 10 बा 16 डिजिटे शिक्षार्थी शनाक्तकरण नम्बर थाकबे जा परवर्तीते ओई शिक्षार्थी जातीय परिचय पत्र नम्बर हबे जातीय परिचय पत्र तैरिते आलादा करे तथ्य संग्रह करार कोनो प्रयोजन हबे ना। तोमरा तो जानो जे यूनिक आईडिर माध्यमे ताले जानले जे जातीय परिचय पत्र हबे तो यार गुरुत अपरिसीम 2020 साल के शिक्षार्थी शनाक्त कर यूनिक आईडी शुरू हो यूनिक आईडी तो अनेकटा वोटार आईडी कार्डर मत डिजिटल भावे शिक्षार्थी जावतियों तथ्य कार्ड थाकबे आईडी कार्डे प्रत्येक शिक्षार्थी जो आलादा एक रोल नम्बर थाकबे रोल नम्बर टी सारा जीवन प्रत्येक क्लासे व्यवहार करते हैं एक ही थाकबे धरो तुम SSC पास कर कलेजे भर्ती हो तुम्हारे रोल नम्बर क्योंकि चेन्ज होना आगे जे रखम रोल नम्बर 1 2 3 ये थकत एन क्योंकि से धरण को रोल नम्बर थकबे ना बड़ो एक रोल नम्बर थकबे जहाँ मोबाइल नम्बर मत तुम्हारे मुखस्त कर रखते हैं यार सारा जन भी तुम्हें बहन करते यूनिक आईडी की दरकार है ये तुम्हारे साथ एक कथा बोली जे एखाने तुम्हादेर बार्थ सार्टिफिकेट अर्थात जन्म सनद जेटा आछे सेटा तुम्हादेरके लागबे एबं ए निर्भुल बार्थ सार्टिफिकेट तुम्हादेर अवश्यई लागबे एबं तुम्हार पिता मातार अवश्यई एनआईडी कार्डेर कार्ड लागबे एबं सेटा होते हबे निर्भुल जदि कोनो भुलभ्रांति थाके तोमरा तथ्य पूरणेर आगे एटा भुलभ्रांतिगुलो संशोधन करार चेष्टा करबे एबं तुम्हार पिता मातारो बार्थ सार्टिफिकेट लागबे जदि ना थे तेल से ना दी चलो अंत तो एनआईडी कार्ड दीते हैं फर्म जमा देर साथे साथ तुम्हें अवश्य जेटा जमा दीते हलो दुई कपि रंगीन छवि पिता मातार एनआईडी कार्डर फटोकपि एवं तुम्हार बार्थ सार्टिफिकेट फटोकपि पिता मातार बार्थ सार्टिफिकेट जदि थे तब से अवश्य तुम्हें जमा दीते हैं तुम्हरा तो जानले जे यूनिक आईडी गुरुत्व अपरिसीम एखाने भूलभ्रांति करे तथ्य दिले सेटा तोमादेर जन्य भोगान्ति शामिल हबे एबं एर जन्य पार्सनलि तुमिई दायी थाकबे आमरा किभाबे यूनिक आईडी पूरण करे आमी तोमादेर एखन एकटु देखाबो एकटि यूनिक आईडी फर्म आमार काछे आछे फर्मटा किभाबे पूरण करा जाय देखो एखाने आछे EIN नम्बर এটা প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা একটা নাম্বার থাকে তো আমাদের স্কুলের যে EIN নাম্বার হলো 1367 53 এবং তোমাদের যদি জানা না থাকে বা অন্য যে স্কুলে যে পড়ত সে একই আইডি নাম্বার দেবে না EIN নাম্বার তার স্কুল থেকে তোমরা এটা জেনে নিবে তারপরে আসো শিক্ষার্থীর নাম বাংলায় এই নাম অবশ্যই তোমরা বার্থ সার্টিফিকেট দেখে লিখবে কোনো ধরনের ভুলভ্রান্তি না হয় যেমন এখানে আমি একটা নাম লিখেছি রাইনা ইসলাম শিক্ষার্থী নাম ইংরেজিতে বড় অক্ষরে রাইনা এই একটা রাইনা লেখার পরে একটা গ্যাপ থাকবে তারপরে
ইসলাম দুটো ওয়ার্ড থাকবে, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর। যদি জন্ম নিবন্ধন নম্বরটা এখানে আমি তোমাদেরকে একটা দেখিয়েছি যে জন্ম নিবন্ধন নাম্বার এই দেখিয়েছি, এটা 16 ডিজিটের থাকে, মনে করো এই নাম্বারটা লাস্ট এই নাম্বার যেরকম থাকে তোমরা ঠিক এরকমই ইংরেজিতে লেখার চেষ্টা করবে, বাংলায় লেখলেও কোনো সমস্যা নেই। তারপর জন্ম তারিখ, অবশ্যই জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী তোমাকে জন্ম তারিখ লিখতে হবে, আগে দিন, পরে মাস, পরে বছর বা সাল। জন্মস্থান, নিজ জেলা, অনেকে এই জন্মস্থান নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যে আমি জন্ম সনদ করেছি সেখানে, সেটা নয়, নিজ জেলা, জেলার নামটা লেখবা একেবারে। দেখো জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে লেখা আছে জন্ম সনদ। জেন্ডার, পুরুষ হলে পুরুষ বা মহিলা হলে মহিলাতে তোমরা টিক মার্ক দিবে। জাতীয়তা, আমরা সবাই বাংলাদেশি, যদি বাংলাদেশি কেউ না হয় তো অন্যান্য দেশে সুনির্দিষ্ট ওই দেশের নাম লিখবে, তবে এটা সবারই বাংলাদেশি। ধর্ম, বিভিন্ন ধর্ম আছে, যেমন মনে করি ইসলাম ধর্ম হতে পারে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এটা আছে নট এ বিলিভার, আর আছে রিফিউজ টু ডিসক্লোজ এবং অন্যান্য। যদি এই ধর্মের মধ্যে না থাকে তাহলে তুমি অন্যান্য টিক দিতে পারো, এখানে যেহেতু রাইন আসলে ইসলাম ধর্ম তাহলে ইসলাম ধর্মে একে টিক দেওয়া হয়েছে। অধ্যয়নরত শ্রেণী, এই রাইনে ইসলাম যেহেতু অধ্যয়ন করে সপ্তম শ্রেণীতে বর্তমানে আছে তাহলে এই সপ্তম শ্রেণীতে টিক দেওয়া হয়েছে, আর তোমরা যে শ্রেণীতে অধ্যয়ন করবে সেই শ্রেণীতে টিক দেবে। এখানে শ্রেণী রোল নাম্বার 116, 412, যদি রোল নাম্বার 1 হয় তাহলে কী লিখবে 001, যদি রোল নাম্বার 10 হয় 010, এভাবে তোমরা রোল নাম্বারটা লিখবে। তারপর আছে বৈবাহিক অবস্থা, অবিবাহিত, বিবাহিত হতে পারে, বিধবা, সাধারণত এটা অবিবাহিতই থাকবে যেহেতু দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের এটা অবিবাহিত টিক দিবে। প্রতিবন্ধিকতা যেটা, এটা বাক প্রতিবন্ধী হতে পারে, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, এবং কোনো সমস্যা নেই, যার কোনো সমস্যা নেই লিখবার সমস্যা নেই। তবে হ্যাঁ, কেউ লুকানোর প্রয়োজন নেই, কারণ এটা যদি প্রতিবন্ধী বা থাকে তাহলে কিন্তু চাকরির ক্ষেত্রে একটা সুবিধা আছে, প্রতিবন্ধী কোঠা পাওয়া যায়, সেক্ষেত্রে লুকিয়ে রাখলে কিন্তু তোমারই ক্ষতি। রক্তের গ্রুপ, রক্তের গ্রুপটা তোমরা অবশ্যই পরীক্ষা করে নেবে, অনেকে মনে করে যে আন্দাজে আমরা একটা গ্রুপ দিয়ে দিই, না সেটা না, তোমারটা এটা তোমাদের আগেই বলেছি যে এনআইডি কার্ডের সাথে সারা জনম বহন করতে হবে, এটা চেঞ্জ করা অত্যন্ত টাফ হবে, এই জন্য তো এটাকে তোমরা এ প্লাস, যেমন এই রাইন ইসলামের রক্তের গ্রুপ এ প্লাস দেওয়া হয়েছে। তো এবার লক্ষ্য করো যে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, এটা ক্ষুদ্র নিগোষ্ঠী হলে হা লাগবা, আর না হলে না, আর যদি না হয় তাহলে 14-1 পূরণ করার কোনো প্রয়োজন নেই, আর হা হলে কোন নিগোষ্ঠী, সাঁওতাল, চাকমা, গারো, হাজং, চাক, কুকি, খেয়া, এদের বব, এ যা আছে এগুলোর ভিতর থেকে তুমি টিক মার্ক দেবা, যদি এর ভিতরেও কোনোটা না হয় নিগোষ্ঠী অন্যান্য হয় তাহলে অন্যান্যতে টিক মার্ক দেবো। এবার আছে মাতার এনআইডি অনুযায়ী তার তথ্যগুলো পূরণ করবে, যেমন এখানে মাতার নাম আছে ধরো মোসাম্মদ সালমা বেগম, তো সালমা বেগম যদি হয় তো এখন সালমা বেগমটা যদি হয় তাহলে সালমা বেগমের দেখো নামটা আমরা এখানে লিখলাম, লেখার পরে যে এখানে নাম আছে মোসাম্মদ সালমা বেগম, তাহলে ইংরেজিতে বড়তে লিখতে MST ডট, ডটটা দিয়ে কিন্তু একবার খালি রাখতে হবে, অনেকে কিন্তু এটা বোঝে না যে ডট আবার অক্ষর নাকি ডটটা দিয়ে, তারপর সালমা একটা খালি, মানে একটা ওয়ার্ড লেখার পরে আর একটা ঘর খালি রাখতে হবে, ডটও কিন্তু একটা ওয়ার্ড মানে অক্ষর হিসাবে এখানে আছে, তারপর একটা ঘর খালি রাখতে হবে। এনআইডি নাম্বার আছে, যেহেতু এর ডিজিট 17 ডিজিট বা তার কম আছে, তাই আমরা সবসময় ডান থেকে লিখে লিখে মানে এখান থেকে লিখে লিখে এই বামে খালি রাখলেই সবসময় ভালো হয়, তুমি যে কোনো দিক থেকে লিখতে পারো, তুমি খালিগুলো আমরা একটা দাগ দিয়ে দিলাম যাতে এখানে অন্য কোনো ডিজিট না বসে। জন্মসনদ অনুযায়ী তোমার মায়ের জন্মসনদের অনুযায়ী তার জন্ম তারিখটা আমরা এখানে লিখে দিলাম আগের মতো করে। জন্ম নিবন্ধন নাম্বার এখানে আমরা এখানে পূরণ করে দিলাম ইংরেজিতে। মোবাইল নাম্বার, যেটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার যদি থাকে তাহলে সেটা অবশ্যই পূরণ করতে হবে। পেশা, যেহেতু চাকরিজীবী হতে পারে, শিক্ষকতা হতে পারে, যেহেতু সালমা বেগম পেশা গৃহিণী, গৃহিণী লেখা হলো। মাতা মৃত্যু হলে মৃত্যুর সাল, মাতা জীবিত থাকলে তো কোনো দরকার নেই, মৃত্যু হলে তো মৃত্যুর সালটা তুমি লেখবা। তো এখন লক্ষ্য করো এই এদিকে আসো, যে আমরা এই পরের পৃষ্ঠায় যদি তোমরা দেখো যে পিতার নম্বরগুলো আমরা পূরণ করব, তো এখানে দেখো মোহাম্মদ পিতার নাম আছে, কি নাম, মোহাম্মদ আব্দুর রহিম,
তো মোহাম্মদ লিখে একটা ডট দিবা, তারপরে লিখবা এক ঘর খালি আব্দুর রহিমের মতো পূরণ করবা, এনআইডি নাম্বারটা লিখলো, তারপর জন্ম তারিখটা তারপরে পূরণ করা হলো। এবার লেখো জন্ম নিবন্ধন নম্বরটা লেখা হলো, কিন্তু জন্ম নিবন্ধন নম্বর যদি না থাকে তাহলে তুমি এই ঘর ফাঁকা রাখতে পারো। জন্ম নিবন্ধন নম্বর নাই, মোবাইল নম্বর অবশ্যই লিখতে হবে, পেশা চাকরিজীবী বা চাকুরি, মৃত্যু হলে মৃত্যু সাল দেখালে তোমাকে লিখতে হবে। তো এখন লক্ষ্য করো বর্তমান ঠিকানা, অনেকে এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগে কিভাবে বর্তমান ঠিকানা লিখব। তো এখন বর্তমান ঠিকানা লেখার ক্ষেত্রে দেখো এখানে যেহেতু এই রায় ইসলামের বর্তমান ঠিকানা ঢাকাতে আছে, জেলা ঢাকা, উপজেলা সাভার, যেহেতু আমি উপজেলা দিয়েছি উপজেলায় টিক দেবো, থানা দিলে থানা টিক দেবো, আর থানা কিন্তু আশুলিয়া উপজেলা সাভার, সিটি কর্পোরেশন নাই, আমরা একটা ডাক দিয়ে গেলাম, ইউনিয়ন নাম শোনা, ওয়ার্ড নাম্বার হলো এটা 8, মৌজা হলো পলাশবাড়ি। অনেকে কিন্তু এই মৌজা জিনিসটা প্রশ্ন করে, মৌজা জিনিসটা কি? মৌজাটা সাধারণত দলিল পত্রে থাকে, তোমরা এলাকায় একটা মৌজা আছে, এটা যারা দলিল পত্র করে বা তোমাদের দলিলে দেখবা মৌজার নাম লেখা আছে, কারো জিজ্ঞেস করে নিবা, এই মৌজাটা অবশ্যই তোমাকে লিখতে হবে। এখানে গ্রাম মহল্লা বা রাস্তার নাম বা নম্বর, এখানে আমার এই রাইনে ইসলামের সাবার ক্যাম্প বোর্ড স্টাফ কোয়ার্টার থাকে, তাই সেটা লেখা হয়েছে, তোমরা তোমাদের ওরকম রাস্তার নম্বর লিখে দিতে পারো। বাসার নম্বর হোল্ডিং নম্বর 6D4, কারো প্রত্যেকেরই বাসার হোল্ডিং নাম্বার থাকতে পারে, অথবা তুমি যদি ভাড়া থাকো তাহলে বাড়িওয়ালার কাছ থেকে জিজ্ঞেস করে নিবা বাসার হোল্ডিং নাম্বার কত, সে লিখে দিবে। ডাকঘর সাভার ক্যান্ট, পোস্টকোড 1344, মানে 1344, এই পোস্টকোডটাও কিন্তু তোমার স্থানীয়ভাবে জেনে নিবে, অনেকে কিন্তু এই পোস্টকোডটা জানে না। তো এবার আসো স্থায়ী ঠিকানা, এই স্থায়ী ঠিকানা পূরণ করার ক্ষেত্রে খুবই এটা গুরুত্বপূর্ণ এবং অবশ্যই তোমাদের এটা সঠিকভাবে পূরণ করতে হবে। যেমন রায়নে ইসলামের বিভাগ হলো বরিশাল, জেলা পিরোজপুর, উপজেলা মঠবাড়িয়া, সিটি কর্পোরেশন এখানে নেই, ইউনিয়ন আছে ধানীশাফা এবং ওয়ার্ড নাম্বার 1। তোমরা তোমাদের স্থায়ী ঠিকানা এটা জেনে নিবে, এবং মৌজনে 6 নং তেঁতুলবাড়িয়া, তাই এটা কিন্তু তুমি তোমার স্থানীয় যারা জমি জমা আছে তাদেরকে জিজ্ঞেস করলে তোমরা অবশ্যই বলতে পারবে, এবং এগুলো কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই লিখতে হবে। গ্রাম বা রাস্তার গ্রামের নাম হলো তেঁতুলবাড়িয়া, বাসার হোল্ডিং নম্বর হলো 22, ডাকঘর সাপাবন্দর, পোস্টকোড 8561, এটা যার যার সেটা লিখতে হবে। অভিভাবক উভয় মৃত হলে এটা পূরণ করবা, মৃত না হলে এটা পূরণ করার কোনো প্রয়োজন নেই। পিতা মাতা অভিভাবকের প্রত্যানপত্র, সাধারণত এটা পিতা দেবা, যদি পিতা না দাও তুমি মাতা দাও তাহলে মাতাদের টিক দিয়ে তার নামটা এখানে লিখবা, এবং সে স্বাক্ষর করবে কোন তারিখে স্বাক্ষর করেছে, যেমন আজকের ডেটা স্বাক্ষর করেছে সেটা আজকের ডেট দেওয়া আছে। এই নিচের অংশ 21-22 এটা তোমার পূরণ করতে হবে না, অফিস কর্তৃক তোমাকে পূরণ করতে হবে। এবার তৃতীয় পৃষ্ঠায় চলে যাবো, শিক্ষার্থীর নাম পরিপূর্ণ নাম লাগবে তোমরা, এখানে নাম লাগ, ইআইএন নাম্বার, আবার ইআইএন নাম্বার, যেহেতু আমাদের স্কুলে ইআইএন নাম্বার 1367 সেটা লেখা আছে। শিক্ষার্থীর আইডি অফিস কর্তৃক পূরণ করা হবে, এই খ অংশে দেখো, খ অংশ শিক্ষার্থীর প্রতিষ্ঠানের নাম, তা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো সাভার ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা এটা বিভাগ ঢাকা, জেলা ঢাকা, উপজেলা সাভার এবং সিটি কর্পোরেশন এটা নেই। বর্তমান অধ্যয়ন সম্পর্কিত তথ্য 3 নম্বরে, যেমন সে কোন ক্লাসে পড়ে, সপ্তম শ্রেণীতে, সেকশন হলো ক, এবং রোল নাম্বার হলো ধরো এটা আমি তোমাকে ওটা দেখেছি 116, তোমার এখানে 116 লেখা উচিত ছিল, যেহেতু পাস দেখিয়ে যে পাস লেখলে কীভাবে হবে আমি এটা তোমাদেরকে দেখাইছি, তাই পাস রোল নাম্বার হলে আগেরগুলো কিন্তু 00 দিতে হবে। কোন শিফটে কোন শিফট সেইটা তোমাদের একটু খেয়াল করতে হবে, কোন শিফট এটা যেহেতু প্রভাতী হতে পারে, দিবা হতে পারে, সন্ধ্যা শিফট হতে পারে, অন্যান্য হতে পারে, তুমি তাহলে দিবা শাখা সম্পূর্ণ দিবা শাখা লিখবা। আবার দেখো যদি কোনো ছাত্র 9-10 পড়ে তারা কি লাগবে, গ্রুপ মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা, কিন্তু সপ্তম শ্রেণী পর্যন্ত গ্রুপের প্রয়োজন নেই, কারিগরি সাধারণ শিক্ষা হেফজুল কোরআন বা অন্য কিছু থাকলে, কিন্তু আমাদের আছে মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম ভর্তির শ্রেণী, ধরো তুমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছো সেটা লিখবা, ভর্তির তারিখ 1-1-2020 সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছো, যে যখন ভর্তি হয়েছে সেটা লিখবা, যদি তোমার ভর্তির তারিখটা মনে না থাকে সনটা অন্তত লেখো, তারপর তারিখটা পরে বিদ্যালয় কর্তৃক তোমাকে পূরণ করে দেওয়া হবে।
রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে নাইনে যারা পড়ে, বিশেষ করে 9-10, তাদের অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেটা লিখবে। ভার্সন বাংলা ইংরেজি, আমাদের সকল ভার্সন হলো বাংলা, তোমরা বাংলাতে টিক দিবে। যেমন যারা পাবলিক স্কুলে পড়ে তাদের বাংলা আছে, ইংরেজি আছে, তারা যে যে ভার্সন আছে সেই ভার্সনে টিক দিবে। উপবৃত্তি, উপবৃত্তি সাধারণত আমাদের স্কুলে উপবৃত্তি নেই, উপবৃত্তি পেলে তুমি লিখবা, হ্যাঁ, না পেলে না। মেধাবৃত্তি সাধারণত মেধাবৃত্তি পেয়ে থাকে, মেধাবৃত্তি যদি তোমরা যেটা ফাইভে বৃত্তিটা পাও সেটাকে মেধাবৃত্তি বলে, অষ্টম শ্রেণীতে SSC-তে, সেখানে হা লিখলে হা, না হলে না। অন্যান্য বৃত্তি, যেমন মনে করো এই বৃত্তি ছাড়াও বাহিরে অনেক বৃত্তি পরীক্ষা হয়, সেখানে অংশগ্রহণ করে যদি সে বৃত্তি পেয়ে থাকে তাহলে সেটাকে হা লাগবে, না হলে না লাগবে। ট্রান্সফার ইন, যদি তুমি কোনো স্কুল থেকে ট্রান্সফার হয়ে এখানে ভর্তি হয়ে থাকো তাহলে লাগবে হা, না হলে না। রিপিটার, একই ক্লাসে যদি তুমি দুইবার থাকো তাহলে সেটা হলে হা রিপিটার, না হলে না। পূর্ববর্তী শ্রেণীর ফলাফল, এটি নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের বুদ্ধার ভোগে, এটা ভোগার কোনো কারণ নাই, যেহেতু এ হলো সপ্তম শ্রেণীতে পড়ে, তা পূর্ববর্তী শ্রেণীর এখানে রয়েছে PEC থেকে শুরু করে, তাহলে সপ্তম শ্রেণীতে পড়ে এটা কিন্তু বর্তমানে আছে, এটা লেখার দরকার নেই। এর আগের বছর ছিল সে পড়তে হলো ষষ্ঠ শ্রেণীতে, রোল নাম্বার ছিল 11, কোন স্কুলে ছিল সাভার ক্যান্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়, এবং তার ইআইএন নাম্বার 13-7-53, যে এটার বোর্ডটা ছিল ঢাকা বোর্ডের অধীন, এবং সে অটো পাস করেছে, তার তোর ফলাফলের দরকার নেই। পরীক্ষার নম্বর, পরীক্ষার বছর হলো 2000, এটা হলো 2021-20, এটা হবে 2020 এবং 2021-এ সেখানে, এবং PEC-তে যে রোল নম্বর ছিল 10, ধরো সে ছিল তখন অন্য কোনো স্কুলে ট্রান্সফার হয়ে আসছে, জালালাবাদ ক্যান্ট বোর্ড উচ্চ বিদ্যালয়, ওই স্কুলের ইএন নাম্বার কোথায় পাবো তুমি? ওই স্কুলের ইএন নাম্বার তোমার যদি নম্বর পড়তে ওই স্কুলে ইএন নাম্বার থাকবে, অথবা তুমি নেটে গেলে পেতে পারো বা জিজ্ঞেস করতে পারো কাউকে। ওই যেহেতু সে PEC পরীক্ষা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে দিয়েছে, সেটা লিখবা, সেখান থেকে তোমরা যে যার অধীনে সেটা দেখতে হবে, উপজেলা মাধ্যমিক শিক্ষা হতে পারে, সেখান থেকে তোমরা দিতে পারো, বা উপজেলা প্রাথমিক শিক্ষা থেকে হতে পারে। GPA ধরো সে 5 পেয়েছে, যা পেয়েছে এখানে রাখবা, পরীক্ষার সময়টা এখানে লিখে দেবো, ধরো 19-20 সালে পেয়েছে। এরপর যারা মনে করো নবম শ্রেণীতে পড়ে তার আগের এগুলো সব পূরণ করে আসতে হবে, যদি তোমাদের কোনো তথ্য না জানা থাকে তাহলে তোমরা স্কুল থেকে নিতে পারো, অথবা তুমি আপাতত গ্যাপ রাখো, পরে আস্তে জেনে পূরণ করে নিবে। এবার আসো বিষয়ভিত্তিক ফলাফল, বার্ষিক আর পাবলিক পরীক্ষা, অধ্যয়নরত শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পরীক্ষার ফলাফল। ধরো তুমি এবার সপ্তম শ্রেণীতে আছে, তাহলে তোমাকে ফলাফল দিতে হবে ষষ্ঠ শ্রেণীতে। তুমি ধরো অষ্টম শ্রেণীতে আছে, ফলাফল দিতে হবে সপ্তম শ্রেণীর। তুমি ধরো নবমে আছে, ফলাফল দিতে হবে JSC-র ফলাফল তোমাকে দিতে হবে। যেহেতু তুমি গত বছর ষষ্ঠ শ্রেণী থেকে অটো পাস করে গেছো, তাহলে তোমাদের এখানে ফলাফলের প্রাপ্ত নম্বর বা ওটা নেই, তোমরা এখানে লাগবে অটো পাস লিখে দিতে পারো, গ্রেড পয়েন্ট নেই। এই আবশ্যিক বিষয়সমূহ তোমরা এখানে নাম লিখতে পারো, ধরো সপ্তম শ্রেণীর আবশ্যিক বিষয় কি, বাংলা ইংরাজি গণিত ইসলাম ও নৈতিক শিক্ষা বিজ্ঞান বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ICT বা অন্যান্য যা থাকে এটা লিখতে পারবে। যারা নবম শ্রেণীতে পড়ো তাদের অবশ্যই নৈমিত্তিক বিষয় আছে, সেটা ফোর্থ সাবজেক্ট যেটা সেটা লিখবা। 6 নম্বর তোমাদের তথ্য পূরণ করার দরকার নেই, তোমাদের ক্লাস টিচার সেটা তোমাকে পূরণ করে দেবে। এবার আমরা চতুর্থ পেজে চলে যাই। চতুর্থ পেজটা যদি তোমরা একটু দেখো, যে প্রথম থেকে একটু লক্ষ্য করো, দেখো সপ্তম 7 কো কারিকুলাম কার্যক্রম প্রযোজ্য ক্ষেত্রে ঠিক চিহ্ন দিন, ঠিক চিহ্ন দিন। যেমন মনে করো কো কারিকুলাম কার্যক্রমটা হলে কি, মনে করো সিলেবাস ব্যতিরেকে যে আমরা যে খেলাধুলা করে থাকি, অন্যান্য কাজগুলো যেগুলো করে থাকি, সেগুলো কিন্তু শিক্ষার একটা অংশ। সেই সেখানে তোমার পার্টিসিপেট আছে কিনা, তুমি সেখানে অংশগ্রহণ করছো কিনা সেই সম্পর্কে, অর্থাৎ প্রযোজ্য ক্ষেত্রে যদি তুমি না করে থাকো, না, যেমন তুমি হয়তো স্কাউটের একজন সদস্য হতে পারো, অথবা গার্লস গাইড, সাধারণত স্কাউটের সদস্য ধরে নিলাম। ও এবার রয়েছে যে রেড কিচেন আছে, স্টুডেন্ট ক্যাবিনেট আছে, স্বাস্থ্য, যেখানে আছে তুমি সেখানে টিক দেবা। তুমি বার্ষিক ক্রীড়াতে অংশগ্রহণ করো, ফুটবলে অংশগ্রহণ করো, ক্রিকেটে অংশগ্রহণ করো, ধরো ভলিবলে অংশগ্রহণ করো, তো সেগুলো যে ইনডোর গেমসে তুমি অবশ্যই অংশগ্রহণ করো, বিজ্ঞান মেলাতে তুমি অংশগ্রহণ করো, বৃক্ষরোপণে অংশগ্রহণ করো, সেটা তুমি টিক দেবা, হামনাথ তুমি বিতর্ক বা যেটা আছে সেটা টিক দিবা, একাধিক হলেও কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন করা হয়েছে তোমার হবি, অর্থাৎ শখ, তুমি কী শখ করো, কৃষিকাজ হতে পারে, বই পড়া,
হতে পারে, চিত্রাঙ্কনে যে একাধিক শখ তোমার হতে পারে, এখান থেকে তোমার যেটা যেটা ভালো লাগে সেটা বা তোমার যেটা শখ আছে তুমি এটা টিক চিহ্ন দিবা। অংশগ্রহণ প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দেবে কোনটা তুমি অংশগ্রহণ করেছো, যেমন সাহিত্য ও সংস্কৃতিতে তুমি অংশগ্রহণ করেছো কোন পর্যায়ে, আন্তর্জাতিক লেভেলে, জাতীয় লেভেলে, বিভাগীয় লেভেলে, জেলা পর্যায়ে, না আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান। আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান যেমন মনে করো আমাদের এখানে 5টা স্কুল আছে, এই 5টা স্কুলের মধ্যে সবাই মিলে একটা প্রতিষ্ঠানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেখানে তুমি অংশগ্রহণ করেছো, তুমি টিক দিবা। অথবা নিজ শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করেছো, তুমি টিক দিবা। হতে পারে দুটো, নিজ শিক্ষা প্রতিষ্ঠানে এবং আন্তঃশিক্ষা প্রতিষ্ঠানে হতে পারে। ক্রিয়াতে তুমি অংশগ্রহণ করছো কোথায়, আন্তর্জাতিক লেভেলে, জাতীয় লেভেলে, ওই একই রকম আন্তঃশিক্ষা প্রতিষ্ঠানে অথবা নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যেটা যেটা হবে তুমি সেটা টিক দেবা। এটা একাধিক হতে পারে, কারণ তুমি আন্তর্জাতিক লেভেলে অংশগ্রহণ করতে পারো আর নিজ শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারো, আন্তঃক্রিয়া প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারো। সৃজনশীল ও শুদ্ধাচারে কোন লেভেলে তুমি অংশগ্রহণ করেছো সেটা দিতে পারো। সৃজনশীল শুদ্ধাচার কি, যেমন মনে করো আমরা একটা সচেতনমূলক ব্যানার তৈরি করলাম, সেটাতে অংশগ্রহণ করলাম, গত 2-1 বছর আগে আমাদের স্কুলে সেটা হয়েছে, করোনাকালীন হয়নি, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেটা অর্জন, তুমি কী কী অর্জন করেছো, কোনো পুরস্কার পেয়েছো কি না এবং তার সনদ আছে কি না, যেমন সাহিত্য সংস্কৃতি তুমি পুরস্কার পেয়েছো, ধরো শিক্ষা প্রতিষ্ঠানে আন্তঃশিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করেছিলে, পাওনি, হতে পারে। ক্রিয়াতে তুমি আন্তঃক্রিয়া প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে পুরস্কার পেয়েছো, যেমন কিছুদিন আগে আন্তঃ ফুটবল টুর্নামেন্ট হলো, টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে পুরস্কার পেয়েছো তারা এখানে টিক মার্ক দিতে পারো। সৃজনশীল ও শুদ্ধাচার, শুদ্ধাচার তুমি অংশগ্রহণ করেছো নিজ শিক্ষা প্রতিষ্ঠানে, তুমি এখানে টিক মার্ক দিতে পারো বা পুরস্কার পেয়েছো, বা পুরস্কার না পেয়ে থাকলে টিক দরকার নাই। শিক্ষার্থীর ক্যাটাগরি, সাধারণ শিক্ষা ক্যাটাগরি ছাড়াও আরও কিছু শিক্ষার্থী আছে, যেমন গরিব হতে পারে, কর্মজীবী হতে পারে, ভূমিহীন হতে পারে, মুক্তিযোদ্ধা পোষ্যকোটা নাতি হতে পারে, অনাথ হতে পারে, ইতিমধ্যে যদি তোমার প্রযোজ্য হয় প্রযোজ্যের ক্ষেত্রে টিক দেবা, যেমন তোমার দাদা ছিল মুক্তিযোদ্ধা অথবা নানা মুক্তিযোদ্ধা ছিল, সেক্ষেত্রে তুমি মুক্তিযোদ্ধাটা টিক মার্ক দিতে পারো। তারপর শিক্ষার্থী স্বাক্ষর, অনেকে এই স্বাক্ষর নিয়ে একটা পেছে একটা কিছু লিখে দেওয়ার চেষ্টা করে, নো, এখানে তোমরা স্বাক্ষরটা করবা হলো নিজের নামটা লিখে দিবা এবং তারিখটা দিবা। তারপর শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, সে স্বাক্ষর দেবে এবং সে এটা পূরণ করবে। তারপরে আছো এই তথ্য, এখানে আছে প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর, এখানে তোমরা কিছুই লিখবে না, প্রতিষ্ঠান কর্তৃক এটা তোমাকে প্রত্যয়ন করা হবে, এটা নিয়ে তোমাদের কোনো লেখার প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভয় নেই, পেয়ে সুন্দর করে এই তথ্য সবটা পূরণ করবে। তোমাদের বিদ্যালয় থেকে যে ফর্মটা দেওয়া হয়েছে সেটা প্রয়োজনে ফটোকপি করবে, করে তোমরা প্র্যাকটিস করে যারা জানে অথবা আমি এই যেটা দেখিয়েছি সেটার সাথে মিলিয়ে যদি কোনো বুঝতে অসুবিধা হয় কোনো শিক্ষকের সাথে যোগাযোগ করে নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবা। অহেতুক ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ধরো তোমার জন্ম সনদ না থাকে থাকে তোমার বাবার, তোমারটা তো অবশ্যই থাকতে হবে বা মায়ের, সেক্ষেত্রে সেটা না দিলেও চলবে। তোমাদের ছবিগুলো রঙিন ছবি, এখানে একটা সাইজ দেখা আছে, এই সাইজ অনুযায়ী ছবিগুলো করে তোমরা যথাযথভাবে পূরণ করে নির্দিষ্ট ডেটে তোমরা বিদ্যালয়ে শ্রেণী শিক্ষকের নিকট জমা দিবে। কোনো রকম ঘষা মাজা, কাটাকাটি অথবা ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবে না, একবার পূরণ করে সেগুলি আবার মিলিয়ে দেখবা এবং প্রত্যেকটা লাইন মিলিয়ে দেখবা যে তুমি সঠিকভাবে পূরণ করছো নাকি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।